হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটির মূল বিষয় কফ বা কাশি। কফ বা কাশি একটি কমন রোগ। এটি শ্বাসনালীর সংক্রমণের ফলে হয়ে থাকে, যা সকলেরই জানা। প্রাপ্তবয়স্কের ডোজ অনুসারে কাশির শুরুতে বাসক পাতার রস 1 চামচ ও 1 চিমটে পিপুল চূর্ণ এবং 1 চামচ মধু মিশিয়ে দিনে 2 থেকে 3 বার চেটে চেটে খেলে আপনাদের কাশি পুরোপুরি কমে যাবে। যদি আপনাদের কাশির সঙ্গে লালা বেরোতে থাকে, তবে সিতুফলাদি চূর্ণ 1 চামচ মধুর সঙ্গে মিশিয়ে 2 থেকে 3 বার খাবে। কিন্তু কাশি যদি আপনাদের 2 থেকে 3 সপ্তাহের বেশি থাকে, তাহলে নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নেবেন। থ্যাংক ইউ।